দুষ্টু লোকের মিষ্টি কথা পর্বটির পার্ট 2 এর মেন বিষয়টি বোঝার জন্য চলো পার্ট 1 এ কি হয়েছিল একটু দেখে আসি। কলিং বেলের আওয়াজ শুনে দরজা খোলার সাথে সাথেই অচেনা এক মহিলা প্রচুর পরিমাণে বকবক শুরু করে দিল। সুপ্রভাত, আমি মিস লাবণী। জ্যোৎস্না তো রীতিমতো হতভম্ব, বুঝেই উঠতে পারছিল না মহিলাটি কে। এর মাঝে জ্যোৎস্নার মা এসে মহিলাটির সাথে কথা বলে জানার চেষ্টা করলো আসলে সে কেন এসেছে। প্রচুর পরিমাণে বকবকানির এক পর্যায়ে বোঝা গেল মহিলাটি দেশি বিদেশি প্রোডাক্ট বিক্রেতাদের এজেন্ট। বিভিন্ন ধরনের লোভনীয় অফারের সাথে সাথে বিভিন্ন প্রোডাক্টের লোভ দেখিয়ে জ্যোৎস্নার মাকে পটিয়ে ফেলল। ও মাই গড, খুব ভালো করেছেন, আসছেন ভিতরে, আসেন ভিতরে আসেন। অবশেষে জ্যোৎস্নার মা তাকে ঘরে এসে বসতে দিল। এরপর তো চলতে থাকলো একটির পর একটি অফার। বিভিন্ন ধরনের অফার এবং লোভনীয় প্রোডাক্ট দেখে জ্যোৎস্নার মা এবং নুরি পর্যন্ত লোভে কাত হয়ে গেল। ওরা এতটাই এক্সাইটেড ছিল যে মহিলাটি যাই বলছিল ওরা তাই বিশ্বাস করছিল। একটি পর্যায়ে মহিলাটি বলল, প্রোডাক্টগুলো ইউজ করার আগে, আপনার ফেস, স্কিন এবং চোখে মুখে অ্যাপ্লাই করার আগে এই স্পেশাল জুসটি আপনাদের 2 ঢোক করে খেতে হবে। কারণ এটা খাওয়ার পরে, এটা আমাদের স্পেশাল, আমাদের প্রডিউস করা একটি জুস। এটা খাওয়ার পরে আপনার ভিতর থেকে স্কিন পুলকিত হবে। ওদের বানানো একটি বিশেষ জুস খেয়ে মেডিটেশনে যেতে, এতে নাকি ওদের স্কিন আরও সুন্দর এবং উজ্জ্বল হবে এবং প্রোডাক্টগুলো খুব কার্যকরী হবে ইউজের জন্য। ওরা তাই বিশ্বাস করলো। এবং যেখানে 2 ঢোক আধ গ্লাসের কথা বলা হয়েছিল সেখানে আস্ত 1 গ্লাস খেয়ে 3 জনে ঘুমিয়ে পড়ল। কেমনটি ফিল হচ্ছে? খুব ভালো লাগতেছে, মনে হচ্ছে আমি কসমেটিক ট্রেনার রোল করতেছি। হাতে ধরে 5 মিনিট, এর বাইরে কিন্তু চোখ খোলা যাবে না। এখন চলো কি হয় দেখে আসি। কি নুরি, আন্টি জোসনা সব ঘুমাচ্ছে কেন এভাবে? নুরি, পথের উপর কিভাবে বসে ঘুমাচ্ছে? নুরি, জোসনা, জোসনা, আন্টি, ये रिश्ता क्या कहलाता है, कसौटी देख। কি হইছে আপনাদের সবাই মিলে এরকম ঘুমাচ্ছে কেন? রাত জাগছে নাকি? তবু তো ডাকলে ওঠার কথা। বিষয়টা তো ভালো লাগতেছে না। আলমারি দরজা খোলা, সব এলোমেলো, কাউকে তো দেখতেছি না। জোসনা, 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 পানি কই? জোসনা, জোসনা, কি রে তুই? কি রে, কি হয়েছে তোদের? তোরা এরকম ঘুমাচ্ছিস কেন? এই, তোরা আয়না নিয়ে আয় তো, আমি চেহারা দেখবো। ওই মহিলা কই গেল? মর্জিনা, ওই প্রোডাক্টের মহিলাটা কই? কে, কাকে খুঁজতেছেন? আরে এখানেই বসা ছিল, ওই যে প্রোডাক্টের একটা মহিলা বিদেশি প্রোডাক্ট নিয়ে আসছে আমাদের জন্য। কই গেল? আন্টি, আমি কলিং বেল দিতে দিতে পাগল হয়ে গেলাম, আপনারা কেউ দরজা খুললেন না। পরে দরজা ঠেলা দিয়ে দেখি দরজা অটোমেটিক খোলা। ঘরে এসে দেখি দেখেন কি অবস্থা, সব এলোমেলো, কেউই তো নাই আপনারা ছাড়া। কি বলো? ও বেডি কোনে গেছে? ওমা, মা ঘরে নেই, কি অবস্থা? আলমারি খোলা, আমার আলমারি, আমার তো সব নিয়ে গেছে। আরে, আমার গয়নার বক্সটাও নিয়ে গেছে। সবকিছু জক্ষের ধনের মতো তুমি তো রেখে দাও,
বলছিলাম আমারে দিয়ে দাও। আল্লাহ, আমি কি ভুল করলাম? আমি কি হয়ে গেল? আমি এখন কি করব? আমার তো যা ছিল তাও নিয়ে গেছে। আল্লাহ রে, আমার পেটে লাথি মেরে গেছে নাকি? আমি যাই আমার শিগগিরই টাকার পুটলাটা দেখি চেক করে। দুদিন আগে আমাদের পাশের বাসায় সেম ঘটনা ঘটছে। আপনারা কেন দরজা খুললেন? কেন কথা বলতে গেলেন? আমি বুঝতে পারিনি রে মা, আমি বুঝতে পারিনি এত বড় ধোঁকা খাবো। এমন জামানা আসছে আন্টি, নিজের ফ্যামিলির মানুষজন ছাড়া আর কিছু বিশ্বস্ত রিলেটিভ ছাড়া কাউকে বিশ্বাস করা এত সহজে উচিত না। পদে পদে আমরা প্রতারিত হচ্ছি, ধোঁকা খাচ্ছি, তবুও আমরা শিক্ষা পাচ্ছি না। আমার না বয়স হয়ে গেছে। তুই যদি বলো, তুই তো আমায় সাবধান করতে পারতি। আর আমার কাজের মেয়েটাও আরেক বলদ হয়েছে। কত শখ ছিল এসব প্রসাধনী মাইকা সুন্দর হয়ে শাহরুখের মতো একটা পোলা খুঁজবো। সহজে বিশ্বাস করা আর সহজে লোভে পড়া লোভী মানুষগুলোর সাথে এরকম ঘটে। কত ফ্রি ফ্রি অফার দিচ্ছিল জানিস? তোর মতো লোভীদের সাথে না এরকম হওয়াই উচিত। তোমার আঙ্কেল ব্যবসায় লস খেয়েছে, এর মধ্যে দিয়ে কত কষ্ট করে জমায় আমি গণাগাটি করছিলাম রে আল্লাহ, সব শেষ হয়ে গেল। তোরা জিনিসপত্রের জন্য খুব পাগল হয়ে কাঁদতেছিস, একবার ভাবে দেখতো তোদের তো জানের উপর দিয়েও চলে যেত। যে জিনিসটা তোরা খাইছো জুস নাকি, তোরা তো খেয়ে মরেও যেতে পারতি, তোদেরকে তো ওরা মেরেও ফেলতে পারতো। ও মাই গড, এত বোকামি কিভাবে করলি তোরা? তাও তো ঠিক কথা। আমাদের প্রিয় ভাইয়াপুরা, তোমাদেরকে সচেতন করার জন্য এই ভিডিওটি যেভাবে সেভাবে তৈরি করা হয়েছে, বাট তোমরা আসল বিষয়টি বোঝার চেষ্টা করে নিও। যে কোনো অপরিচিত অথবা খুব কম পরিচিত লোকজনকে সহজে বিশ্বাস করবে না, খুব সাবধানে থাকবে। যে কোনো কিছুতে কোনো ডিসিশন নেওয়ার আগে অনেকবার চিন্তা করবে। বাসায় যদি কেউ কলিং বেল দিক বা না দিক, দরজা খুলে কথা বলাটা খুবই রিস্কি। সো দরজায় বিশেষ করে এই টাইপের লক লাগাবে, আমি দেখাচ্ছি। আমাদের মেইন দরজা, বিশেষ করে মেইন ডোরটি খুব সিকিউর হওয়া উচিত। অনেক ধরনের লক থাকা খুবই ভালো। একটা ক্যাট সাইড থাকা ভালো, যে বাইরে কি আছে দেখা উচিত কলিং বেল দেওয়ার পরে। তবুও অনেকে ক্যাট সাইড না থাকলেও সমস্যা নেই, কিন্তু এই জিনিসটা খুবই জরুরি। এটা হচ্ছে একটা চেইন ওয়ালা একটা লকার। এটা ঠিক এভাবে থাকে, এভাবে লাগায়, এভাবে খুলে। সো বিশেষ করে কেউ লক করার পরে, মেইন লকারটা খোলার পরে আমরা এটা খুললে দরজা টোটালি কোনোভাবেই ওপেন করা সম্ভব নয় বাইরে থেকে। সো এখান দিয়ে একটু ফাঁকা করে কথা বলার জন্য বা দেখার জন্য কে এসেছে। আজ যদি এই পর্বটিতে ওই মহিলাটির সাথে এখানে দাঁড়িয়ে কথা বলে দরজা আটকে দেওয়া হতো, তাহলে এই ঘটনাটা ঘটতো না। সো এই লকারটার কথা বলছিলাম, এটা খুবই ইম্পর্টেন্ট। আমাদের মনে হয় আমাদের মেইন ডোরে, বাংলাদেশে অবশ্যই আছে, খুঁজে দেখো। সো মেইন ডোরে এই লকারটা খুবই দরকার। এটা হচ্ছে চেইন লকার, যেটা দরজা খুলে একটু চেহারা দেখা যায় যে কে, বা কথা বলার জন্য অনেকে আছে মনে হয় যে ইম্পর্টেন্ট কথা বলাই লাগবে, তখন দরজাটা টোটালি না খুলে একটু খোলার জন্য এটা খুবই দরকার। যতক্ষণ না তুমি শিওর হচ্ছ বা তোমার ফ্যামিলি পার্সন, ততক্ষণ ভুলেও মেইন দরজা টোটালি খুলবে না, ঠিক আছে? যতই হাজারটা লকার লাগাও না কেন, মেন্টালি যদি তুমি সিকিউর না হও, মানুষকে সহজে বিশ্বাস করো, সহজে প্রতারিত হওয়ার সুযোগ দাও, সো এগুলো অ্যাভয়েড করতে হবে। খুবই সাবধান থাকতে হবে। প্রতিটা স্টেপ আমাদের সাবধানে পা ফেলতে হবে। কি রে, তুই এতক্ষণ পরে এভাবে কাঁদতেছিস কেন? কসমেটিক ফ্রিতে কি দেবে? আমার সব কসমেটিক উল্টা নিয়ে গেছে। কি নিছে তোর? কালকে রাতে আব্বার